বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আজকে দুপুরে খাবার দেখো, প্রথমে ভাত নিয়েছি আর সাথে লবণ, আমার তো লবণ না হলে হয় না, আর সাথে চচ্চড়ি নিয়ে নিচ্ছি খালে, ডাল, রাহার ডাল। এটা আজকে তো নিরামিষ, পুরো নিরামিষ। পনির, আলু দিয়ে পনির তরকারি। আজকে আমাদের হচ্ছে পুরো নিরামিষ। ঠিক আছে, চলো খাবার শুরু করি। তোমরা খেয়েছো কি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।